আমার ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবারের উদ্দেশ্যে একটি কথা, আসলে এই কুচুর সোল্ডারিং আয়রনটির যেই পাইকারি এবং খুচরা যেই দামটা আছে এটা কিন্তু আসলে যে কোনো মুহূর্তে একটু কম বেশি হতে পারে। এই জিনিসটা আপনাদের অবশ্যই মাথায় রাখতে হবে। আর এই সোল্ডারিং আয়রন অথবা তাতালটির কোনো গ্যারান্টি বা ওয়ারেন্টি কিছুই পাবেন না। এটা মেনে যদি আপনি নিতে চান তাহলে নিতে পারেন, আর যদি এটা না মানতে পারেন তাহলে আর আপনার নেওয়ার দরকার নেই। চলেন মেন ভিডিওতে চলে যাই। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন আর ভালো থাকেন, সব সময় দোয়া করি। আজকে আপনাদের সাথে শেয়ার করব হচ্ছে কুচুর যে সোল্ডারিং আয়রনটি আছে V900C মডেলের, সেই কুচুর সোল্ডারিং আয়রনটির যেই হোলসেল প্রাইসটা আছে সেটা আপনাদের সাথে আজকে শেয়ার করব। এবং এই কুচুর V900C মডেলের যে সোল্ডারিং আয়রনটি আছে সেই সোল্ডারিং আয়রনটি আপনারা যদি চান পাইকারিও নিতে পারবেন এবং আপনারা যদি চান খুচরাও নিতে পারবেন। পাইকারি নিলে কয় পিস নিতে হবে এবং খুচরায় নিলে পাইকারি দাম থেকে কয় টাকা বেশি হলে এই কুচুর V900C মডেলের সোল্ডারিং আয়রনটি সম্পূর্ণই খুচরায় নিতে পারবেন, সব কিছু আজকের এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব ইনশাআল্লাহ। তবে চলেন ভিডিও শুরু করি। আর ভিডিও শুরু করার আগে একটি কথা, আমার এই চ্যানেলে আপনি যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে একটু কষ্ট করে আমার এই চ্যানেলটিকে নিচ থেকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা যে বেল আইকনটি আছে সেটাতে একটা ক্লিক করে দিবেন। সেটাতে একটা ক্লিক করে দেওয়ার সাথে সাথে তিনটা অপশন চলে আসবে। সেই তিনটা অপশনের মধ্যে থেকে যেই অল অপশনটা আছে সেই অল অপশনের মধ্যে ক্লিক করে দিবেন। আপনি পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকেন না কেন, এই চ্যানেলে যখনই নতুন কোনো ভিডিও আপলোড হবে সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে সবার আগে। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। MEAP সাপোর্টার সাথে আছি আমি মামুন। চলেন আজকের ভিডিও শুরু করা যাক। এই হলো সেই কুচুর সোল্ডারিং আয়রন V900C মডেলের, যার কথা এতক্ষণ ধরে আমি আপনাদেরকে বলছিলাম। আসলে কুচু ব্র্যান্ডের সাথে কিন্তু আসলে কম বেশি সবাই পরিচিত। যারা মোবাইল সার্ভিসিং এর যে অ্যাক্সেসরিজগুলো যারা কিনে থাকেন তারা কিন্তু আসলে এই কুচু ব্র্যান্ডের সাথে কিন্তু আসলে কম বেশি সবাই পরিচিত। কারণ কুচু ব্র্যান্ডের যেই প্রোডাক্টগুলো আছে এগুলোর সব কটারই কিন্তু আসলে পারফরমেন্স খুবই ভালো। কারণ আমার জানা মতে, কারণ আপনারা অনেকেই জানেন আমার কিন্তু আসলে ছোট্ট একটা মোবাইল সার্ভিসিংয়ের দোকান আছে। আর সেই সার্ভিসিংয়ে কিন্তু আসলে আমি যে হট এয়ার গানটি ব্যবহার করে থাকি সেই হট এয়ার গানটি হচ্ছে এই কুচু ব্র্যান্ডেরই। এটা হচ্ছে কুচু। তো যাই হোক, এটা কিন্তু আসলে যে কোনো ব্র্যান্ডের হতে পারে যে কোনো মুহূর্তে, তবে এটা হচ্ছে কুচু আপনারা দেখতে পাচ্ছেন। আর এটার মডেল হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন V900C এটার মডেল। এখানে কিন্তু আসলে টিকমার্ক করা আছে আপনারা দেখতে পাচ্ছেন। এটা আমি আনবক্সিং করব এবং এটার যেই পাইকারি যে দামটা আছে সেটা আপনাদের সাথে শেয়ার করব এবং খুচরা যেই দামটা আছে সেটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব ইনশাআল্লাহ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এটা আমি পুরো ভালোভাবে খুলে আনবক্সিং করে আমি আপনাদেরকে একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করব। হ্যাঁ, এই হলো কুচুর সোল্ডারিং আয়রন অথবা তাতালটি। আসলে অনেকে কিন্তু আসলে যে নর্মাল যে সোল্ডারিং আয়রন অথবা তাতালগুলো ব্যবহার করে থাকেন সেগুলো কিন্তু আসলে এইটার মতো না। কারণ এটা হচ্ছে অন্যরকম একটি সোল্ডারিং আয়রন অথবা তাতাল। কারণ এটা খুবই ভালো মানের একটি সোল্ডারিং আয়রন অথবা তাতাল বলতে পারেন। কারণ এই সোল্ডারিং আয়রনটি কিন্তু আসলে এই ধরনের যত রকমের আয়রন আছে অথবা তাতাল আছে সবগুলো কিন্তু আসলে মোবাইল সার্ভিসিংয়ে ব্যবহৃত হয়। কারণ মোবাইল সার্ভিসিংয়ের যেই সোল্ডারগুলো আছে, সোল্ডার ওয়্যারগুলো আছে যেগুলো ঝালাই আমরা বলে থাকি, যে সেই বোর্ডের মধ্যে কিন্তু আসলে ঝালাই করা থাকে, সেই ক্ষুদ্র ক্ষুদ্র সোল্ডার ওয়্যারগুলো কিন্তু আসলে ঝালাই করার জন্য কিন্তু আসলে এরকমের সোল্ডারিং আয়রন অথবা তাতাল অনেক বেশি প্রয়োজন। আর এটার যে মাথাটা আছে এটা কিন্তু 100% তামার মাথা। আরেকটা বিষয় অবশ্যই খেয়াল রাখবেন সবসময়, কারণ এই যে সোল্ডারিং আয়রন সেটা যে কোনো সোল্ডারিং আয়রনই হোক না কেন, সেটা হোক ভালো মানের সেটা হোক একটু নর্মাল, তবে এগুলার যে মাথাগুলো আছে এগুলো কিন্তু অবশ্যই আপনারা তামার দেখে কিনবেন। তবে তামার দেখলেই হবে না, তবে তামার অনেক কোয়ালিটি আছে। কারণ এই রকমের যে সোল্ডারিং আয়রন অথবা তাতালগুলো আছে এগুলো কিন্তু আসলে যেই মাথাগুলো আছে এই মাথার মধ্যে যদি সোল্ডারিং আয়রন অথবা সোল্ডার ওয়্যার অর্থাৎ রাং যদি লেগে না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি ঝালাই কখনোই করতে পারবেন না। এই জিনিসটা অবশ্যই মাথা রাখতে হবে। কারণ অনেকে কিন্তু আসলে বাজার থেকে যে নর্মাল তাতালগুলো আছে সেগুলো এনে কিন্তু আসলে খুঁটিনাটি কাজ করে থাকেন। আসলে তখন দেখা যায় যে আপনার যে সোল্ডারিং আয়রন অথবা মাথার মধ্যে কিন্তু আসলে যেই
রাংগুলো আছে সেগুলো কিন্তু আসলে লেগে না থাকার কারণে কিন্তু আপনার ঝালাই কিন্তু ভালোভাবে হয় না। তবে এদিকটাও আপনার খেয়াল রাখতে হবে। তবে এটার যে মাথাটা আছে এটা কিন্তু 100% তামার মাথা। আর এটার যেই এটাতে কিন্তু আসলে আপনারা দেখতে পাচ্ছেন একটি কিন্তু রেগুলেটর দেওয়া আছে এটার সাথে। এই রেগুলেটরটা হচ্ছে আপনার এটার যে টেম্পারেচারটা আছে অর্থাৎ এটার যে হিটটা আছে সেই হিটটাকে কিন্তু আসলে বাড়িয়েও নিতে পারবেন এবং কমিয়েও কিন্তু আপনি নিতে পারবেন আপনার মর্জি মতো, আপনার ইচ্ছা মতো। কারণ অনেকেই কিন্তু আসলে সিরিজ লাইন ব্যবহার করে থাকেন তাতালকে সুরক্ষিত রাখার জন্য। সেক্ষেত্রে এটা যখনই আপনি ব্যবহার করবেন ঠিক তখনই কিন্তু আপনার কোনো ধরনের যে সিরিজ লাইনগুলো আছে সেগুলো কিন্তু ব্যবহার করতে হবে না। এবং এটার ওয়াটটাও মোটামুটি ভালো ওয়াটেরই আপনারা দেখতে পাচ্ছেন। এটা কিন্তু আসলে এসি 220 ভোল্ট, এটা হচ্ছে 60 ওয়াটের একটি সোল্ডারিং আয়রন। এবং এখানে যে মাথাটা আপনারা দেখতে পাচ্ছেন এই মাথাটা কিন্তু আসলে আপনারা রিপ্লেস করতে পারবেন। এখান থেকে খুলে খুবই সুন্দর একটি সিস্টেম দেওয়া আছে আপনারা দেখতে পাচ্ছেন। এখান থেকে খুলে কিন্তু আসলে এটার যে মাথাটা আছে এটা কিন্তু আপনারা পরবর্তীকালে চেঞ্জ করতে পারবেন অথবা রিপ্লেস করতে পারবেন। কারণ এগুলা কিন্তু আসলে দীর্ঘদিন ব্যবহারের ফলে এগুলা কিন্তু আসলে অনেকটাই ছোট হয়ে যায় অথবা ক্ষয় হয়ে যায়, যেটাকে বলে ক্ষয় হয়ে যায়, এটা ছোট হয়ে যায়। এবং এগুলা কিন্তু আলাদা করে মার্কেটে কিন্তু পাওয়া যায়। যেমন ধরেন এরকমের যে সোল্ডারিং যে আয়রনের মাথাগুলো আছে এগুলা কিন্তু আপনি বাজার থেকে আলাদা করে কিনেও কিন্তু লাগিয়ে নিতে পারবেন। আরেকটি কথা আমার ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলে নেই, কারণ অনেকে আমাকে কমেন্ট করে থাকেন যে প্রোডাক্টগুলো আপনার থেকে কিভাবে নেওয়া যায়। আসলে ভাই প্রোডাক্টগুলো যদি আপনি নিতে চান তাহলে আমার দোকানে সরাসরি আসতে হবে। সেই ক্ষেত্রে কিন্তু আপনি প্রোডাক্টগুলো আমার থেকে নিতে পারবেন। আর আমাদের এখান থেকে কুরিয়ার সার্ভিসে সত্যিকার অর্থে এখান থেকে আমরা পাঠাই না, কারণ আমরা ব্যস্ততার কারণে কিন্তু আসলে পাঠানো হয় না। সেজন্য আপনারা এসে ভালোভাবে দেখে বুঝে তারপরে নেবেন, এটাই আপনাদের কাছে অনুরোধ। আর আমার তবে আমাকে যারা সাবস্ক্রাইব করছেন অনেকের মনে প্রশ্ন আসতে পারে যে ভাই আপনার থেকে তো প্রোডাক্ট নিতে পারবো না, যে তাহলে আপনাকে কেন সাবস্ক্রাইব করব। তাদের উদ্দেশ্যে একটি কথা, যে আসলে ভাই প্রোডাক্ট যে আমার থেকে নেবেন অথবা আমার দেওয়া ঠিকানায় নেবেন এমন তো কোনো কথা না। হয়তোবা আমার টিউটোরিয়াল দ্বারা, আমার ভিডিওর দ্বারা হয়তোবা জেনে রাখলেন। আপনার প্রোডাক্টটি যখনই প্রয়োজন হবে আপনি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকেই সেই প্রোডাক্টটি নেন না কেন, অবশ্যই অন্তত আমার এই ভিডিওর উসিলা করে হলেও কিন্তু আপনি আপনার যে দামটা আছে সেটা নিয়ে কিন্তু আপনি গ্যাদারিং করতে পারবেন। সেজন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আর এটার যে কেবলটা আছে কালো কালারের আপনারা দেখতে পাচ্ছেন, এই কেবলটা হচ্ছে 1.5 মিটারের একটা কেবল। অর্থাৎ 1 মিটার বলতে আমরা সাধারণত বুঝি হচ্ছে 2 হাত, হয়তোবা একটু কমও হতে পারে একটু বেশিও হতে পারে। তবে এটা হচ্ছে 1.5 মিটার। 1.5 মিটার হলে হবে কি আপনার 2 হাতের থেকে একটু বেশি হবে হয়তোবা। আপনারা চাইলে এই সোল্ডারিং আয়রন অথবা তাতালটি নিতে পারেন সম্পূর্ণই হোলসেল প্রাইসে। এটার হোলসেল প্রাইস হচ্ছে আপনার 280 টাকা করে পার পিস, সম্পূর্ণই হোলসেল প্রাইস। আর 280 টাকা করে পার পিসে আপনাকে এই সোল্ডারিং আয়রনটি নিতে হলে আপনাকে মিনিমাম 4 থেকে 5 পিস নিতে হবে, তাহলেই কিন্তু আপনি 280 টাকা করে পেয়ে যাবেন এই সোল্ডারিং আয়রন অথবা তাতালটি। এখন কথা হচ্ছে অনেকের আবার 1 পিস খুচরা প্রয়োজন হতে পারে। আপনারা যদি চান তাহলে খুচরাও নিতে পারবেন। যদি খুচরায় নেন সেই ক্ষেত্রে পাইকারি যে দামটা আছে সেটার থেকে মাত্র 50 টাকা বেশি হলেই পেয়ে যাবেন এই সোল্ডারিং আয়রন অথবা তাতালটি। এবং এখন কথা হচ্ছে পাইকারি দামে এবং খুচরা দামে কোথা থেকে কিনবেন। আসলে পাইকারি দামে এবং খুচরা দামে কোথা থেকে কিনবেন সেটা আমি আমার এই ভিডিওর ডিসক্রিপশনে অ্যাড্রেস দিয়ে দিব, আপনারা দেখে নেবেন যে এই সোল্ডারিং আয়রন অথবা তাতালটি পাইকারি দামে এবং খুচরা দামে কোথা থেকে কিনবেন। আর ভিডিওটা দেখে যদি 1% যদি কিছু শিখে থাকেন তাহলে অবশ্যই কষ্ট করে একটা লাইক দিবেন। আর এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আর আপাতত আমার কাছে এই টেম্পারেচার বাড়ানো কমানোর যে সোল্ডারিং আয়রন আছে আপাতত একটাই কোয়ালিটি ছিল। আপাতত একটা কোয়ালিটিরই পাইকারি দাম এবং খুচরা দাম আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। সো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর হ্যাঁ, আজকের এই ভিডিওটা দেখে যারা কুচুর V900C মডেলের সোল্ডারিং আয়রন অথবা তাতাল হোলসেল প্রাইজে এবং খুচরা প্রাইজে যারা নিতে চান তাদের অন্তত 1% যদি উপকারে আসে তাহলে অবশ্যই কষ্ট করে একটা লাইক দিবেন। কেননা আপনাদের একটা লাইক ভিডিও বানানোর জন্য 1000 গুণ উৎসাহিত করে, তাই একটা লাইক দিবেন। আর আমার এই চ্যানেলে আপনি যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আর আপনারা যেই কুচুর V900C মডেলের যে সোল্ডারিং আয়রন অথবা তাতালটি আছে সেই সোল্ডারিং আয়রন অথবা তাতালটি হোলসেল প্রাইজে এবং খুচরা প্রাইজে
কোথা থেকে কিনবেন সেটা আমি আমার এই ভিডিও ডিসক্রিপশনে অ্যাড্রেস দিয়ে দিয়েছি, আপনারা দেখে নেবেন যে কুচুর V900C মডেলের সোল্ডারিং আয়রন অথবা তাতাল কোথা থেকে হোলসেল প্রাইসে কিনবেন এবং কোথা থেকে আপনারা খুচরা প্রাইসে কিনবেন। সো আজকের ভিডিও এই পর্যন্তই থাকুক। অন্য কোনো দিন, অন্য কোনো সময়, অন্য কোনো ভিডিও নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হব ইনশাআল্লাহ। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।